নমস্কার বন্ধুরা, আমি মামুনি, থাকি তামিলনাড়ুতে। তো আজকে রূপচাঁদা মাছের পাতলা ঝোল বানাচ্ছি। চলো দেখে নিয়ে যাক কীভাবে বানায়। প্রথমে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো আলুতে দেবো লবণ হলুদ দিয়ে হালকা লাল লাল করে ভেজে দিয়ে দেবো টমেটো আর সজনের ডাঁটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 5 মিনিট কুক করে তাতে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দেবো। যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী দেবেন, দিয়ে ফুটতে দেবো। তারপরে এক সাইডে শুকনো লঙ্কা জিরে তেজপাতা ভেজে নিয়ে বেটে নেব। আর ঢাকনা খুলে মাছ দিয়ে মশলাটা দিয়ে ধনেপাতা